आज के पांच बच्चर शेष मिलिए देख दाम छड़ा खेदा छड़ा कि धर्मनगर कि पानीसागर कि कांचनपुर तर से भीषण डकुमेंट तर कि कार्यकरी होना कि पांच बचर कीकम एक शासन देखे एट शासन ना अपशासन एक स्वाधीन देश देश परिचालित है एक संविधान मुताबिक ये संविधान मुताबिक आपने जदि दाम छड़ा खेदा छड़ार बासिंदा हन आपनर एक रेशन कार्ड आपनी पाबेन एक जॉब कार्ड पाबेन पंचायत रेजिस्ट्रीते आपनर नाम उठबे आपनि भोटार तालिकाते आपनर नाम 18 बचर उपरे होले सेखाने नाम स्थान आपनर नाम स्थान पाबे सेई सुबादे रेगा होले आपनी काज करबेन आपनार छेले मेये स्कूले जाबे रेशन थेके सरकार जा बरद्द करे चाल बा अन्य किछु आपनी सप्ताहान्ते आनते पारबेन आर कोनो जदि भूट हय लोकसभा होक एडीसी होक विलेज कमिटी होक सेखाने आपनी अंशग्रहण करबेन आपनार पछन्देर प्रार्थी के अपनी पसंद चिन्हे भोट देवें एखन आमादेर देशेर व्यवस्था आपनी जदि कोनो प्रार्थी के पसंद ना करें नोटा अर्थात काउके पसंद करी ना सेखानेओ आपनी भोट दिते पारबें एई तो अधिकार सेई जायगाय जदि कोनो नागरिक हिसेबे जदि आपनी कोनो दोष करें त्रुटि करें अन्याय करें अपनार बिरुद्धे शास्ति देवार व्यवस्था आछे किन्तु सेई शास्ति के देबे से शास्ति देबे आपनाके कोर्ट शास्ति देबे सरकारेर कोनो दफ्तर आपनार भोटाधिकार जदि केड़े ने एई भोटाधिकार बा भोट दिते पारबेन ना जदि एरकम किछु हय एटा बोलबे सरकार किन्तु गत पांच बछरे सारा त्रिपुरा जे प्रत्येक ग्रामे प्रत्येक वार्डे एमन किछु लोक जन्म हुए गेलो तुरी हुए गेलो तारा ठीक करछे के रेगा पाप काज करबे के करबे ना ना तुमी बात तारा ठीक करछे आपना ग्रामेर छेले बेकार छेले लेखापड़ा शिखे बसे आछे रोजगार नहीं एक ऑटो किने कैंटर किने ट्रांसपोर्ट डिपार्टमेंट थे के लाइसेंस दिए परमिट दिए ड्राइवर हिसाब से ड्राइविंग लाइसेंस दिए रास्ते अपने पैसेंजर टानबें मालामाल टानबें सेखाने किछु लोक ठीक कर दिच्छे सिंडिकेटे बसे तुम्हार गाड़ी चलबे ना अपने गरीब मानुष दामछड़ा बाजारे एक कोणाय बसे किछु व्यवसा करबें संसार चालानोर जन्य किन्तु आपनी कोनो एकटा पार्टी करें तादेर अपछन्द आपनी कोनो एकटा दलेर मिछिले गेछेन स्लोगान तुलेछेन जे दामछड़ार उन्नयन चाई काज चाई युवकदेर चाकरी चाई किछु लोक ठीक करे दिच्छे एई कालके थेके तुमी आर एखाने दुकानदारी करते पारबे तोमार दुकान बंद बा दुकान लुट करे निये जाच्छे आपनी थानाते गिये विचार पाबेन ना ब्लके गिये विचार पाबेन ना एसडीएम अफिसे गिये विचार पाबेन ना ट्रांसपोर्ट अफिसे गिये विचार पाबेन ना केनना एई त्रिपुरा राज्येर सर्वत्र
ভুঁইফোর সংবিধান বহির্ভূত, জনগণ দ্বারা নির্বাচিত হওয়ার প্রয়োজন নেই, এরকম কিছু লোক তৈরি হয়ে গেছে, তাদের পোশাকি নাম তারা মণ্ডলের নেতা অমুক সমুক, তাদের বিরুদ্ধে এরা অন্যায় করলেও, কারো বাড়ি পুরালেও, কাউকে রাস্তায় দিন দুপুরে মারধর করলেও, কাউকে ভোট দিতে না দিলেও, কাউকে রেশন তুলতে না দিলেও, এদের বিরুদ্ধে থানায় গিয়ে এফআইআর করা যায় না। এফআইআর হলেও থানা বাবুর সেই এফআইআর অনুযায়ী কোন ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা তার নাই। তাকে আগরতলা থেকে বলে দেওয়া হয়েছে সেই থানাগুলোকে, খবরদার, মণ্ডলের কথায় চলতে হবে, উঠতে হবে, বসতে হবে। এই হল গত পাঁচটি বছর এই ত্রিপুরাজ্যের দিনলিপি। ভারতের একজন নাগরিক হিসাবে ভারতীয় সংবিধানের অনুগত একজন প্রজা হিসাবে আপনার অধিকার থেকে আপনি বঞ্চিত, আপনার প্রাপ্য থেকে আপনি বঞ্চিত। এখানে ভারতীয় জনতা পার্টির হুমরা চুমরারা এইভাবেই এই রাজ্যটাকে শাসন তারা করছে। এখানে আইনের শাসন না, সংবিধানের শাসন না। কিন্তু বন্ধুরা, এটা তো হওয়ার ছিল না। যে যুবকদেরকে দিয়ে সমস্ত কাজ করানো হয়েছে, এখনো কোনো কোনো জায়গাতে এইভাবে সাধারণ মানুষের উপরে চোখ রাঙানো, সাধারণ মানুষের উপরে হামলা হুজুর করানো হচ্ছে, তাদেরও তো এরকম হওয়ার কথা ছিল না। তারাও তো মিস করে 7 লক্ষ চাকরির মধ্যে একটা চাকরি পেয়ে কোন অফিসে কাজ করার কথা, তার সংসারকে সুন্দর করে পরিচালনা করার সেরকম সুযোগ ভোগ করার কথা, কিন্তু এটা হয়নি। কেন হয়নি? কেননা ভারতীয় জনতা পার্টি, নামটা জনতা পার্টি হল, জনতার জন্য তাদের কোনো কাজ নেই, এই দাম ছড়াতেও না, সারা ত্রিপুরাজ্যেও না, সারা দেশেও না। তাদের পরিচালিত কেন্দ্রীয় সরকার আজকে একটা একটা করে এই দেশের শ্রমিকদের অধিকার, কৃষকদের অধিকার সমস্ত খর্ব করে দিচ্ছে। এই দেশের সমস্ত সরকারি অফিস, ব্যাংক, বিমা এগুলো বিক্রি করে দিয়ে দেশটাকে দেউলিয়া করে দিচ্ছে। কাজেই স্থানীয়ভাবে এরকম কিছু ঠেঙ্গারে বাহিনী তৈরি করে তাদের যারা হোমরা চুমরা নেতারা হয়েছে, তারা যদি পঞ্চায়েতের টাকা, ব্লকের টাকা, পিডাব্লিউডি, এডিসির টাকা যদি তারা লুট করতে না পারে, তাহলে কিসের ক্ষমতা? এইভাবেই গত 5টি বছর এই ত্রিপুরাজ্য গণতন্ত্র, সংবিধান তার মৃত্যু এখানে ঘটেছে। এই দামছড়া খেদাছড়া এলাকা, এডিসি এলাকা, আমরা বামপন্থীরা গণমুক্তি পরিষদ দীর্ঘ লড়াই করে এই এডিসি এলাকায় বসবাস করে যারা পশ্চাৎপদ অংশের মানুষ, তাদের আর্থ সামাজিক সাংস্কৃতিক বিকাশের জন্য একটু আগে বক্তৃতা করে গেছেন কমরেড রাজেন্দ্র রিয়াংরা, এই এডিসির প্রতিনিধি হয়ে কার্যনির্বাহী সদস্যের দায়িত্ব পালন করে রাজ্য সরকারের পাশাপাশি এডিসির জন্য প্রভূত উন্নয়ন করে গেছেন। কিন্তু আমরা বলছি, ভারতীয় সংবিধানের
প্রদত্ত এই ষষ্ঠ তপশিল এটা বর্তমান সময়ে মানুষের চাহিদা মেটানোর জন্য এটা যথেষ্ট না। এই আইন সংশোধন করা দরকার, কারণ বর্তমান ষষ্ঠ তপশিলের মাধ্যমে শুধু দিল্লিতে উপজাতি কল্যাণ মন্ত্রক থেকে কিছু অর্থ এখানে আসে। ভারত সরকারের প্রায় 70টা মন্ত্রক আছে, এডিসির কাছে প্রতিরক্ষা মন্ত্রক, বিদেশ মন্ত্রক, জাহাজ মন্ত্রক থেকে টাকা আসা দরকার নেই, এখানে জাহাজ চলবে না, এডিসি অন্য দেশের লোকে যুদ্ধ করবে না। কিন্তু এডিসি এলাকার বিকাশের জন্য ভারতবর্ষের অন্যান্য উন্নয়ন মন্ত্রক থেকে কেন অর্থ আসবে না, কেন শিক্ষা মন্ত্রক থেকে অর্থ আসবে না, কেন কৃষি মন্ত্রক থেকে অর্থ আসবে না, কেন বন মন্ত্রক থেকে অর্থ আসবে না, কেন এডিসি এলাকাতেও কর্মসংস্থানের জন্য ব্যবসা বাণিজ্য যাতে প্রতিষ্ঠান করা যায় আসবে না? বামফ্রন্ট বহু আগে থেকে আমরা লড়াই করছি, আমাদের লড়াইয়ের ফলে ভারতবর্ষের বর্তমান সরকার, মোদি সরকার, আপনারা যখন আমাকে সাংসদ করে পাঠিয়েছেন তখন একটা বিল তাদের তৈরি করতে হয়েছে। সেই বিলে রাজ্য সরকারের 42টা দপ্তর তার বিভিন্ন ক্ষমতা এডিসির হাতে হস্তান্তর করতে হবে, এবং তার সাথে ভারত সরকারেরও বিভিন্ন মন্ত্রক থেকে এডিসির হাতে টাকা আসবে। এখন যেমন শুধুমাত্র ট্রাইবাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে আসে, তখন এটা খুলে যাবে। আমরা লড়াই করছি, কিন্তু গত 5 বছর আমরা কি দেখেছি? গত বিধানসভা নির্বাচনে এই এডিসি এলাকার লোকদেরকে বোকা বানিয়ে তাদেরকে বিভ্রান্ত করে এনসি দেববর্মা এবং মেভার কুমার জমাতিয়াকে পাশে বসিয়ে শোনানো হল 6 মাসের মধ্যে এডিসি এলাকাতে ত্রিপুরাল্যান্ড হবে, নতুন রাজ্য হবে। নতুন রাজ্য হলে পরে নতুন রাজধানী, নতুন জেলা, নতুন মহকুমা, নতুন ব্লক, নতুন পুলিশ ডিপার্টমেন্ট, নতুন প্রশাসনিক ব্যবস্থা, হাজার হাজার চাকরি হবে। এডিসি এলাকার মানুষকে বুর্বক বানানো হল, বিভ্রান্ত করা হল। কিন্তু গত 5টা বছর বিজেপি সরকার, নতুন রাজ্য না হয় হল না, আমরা বিরোধিতা করে, কিন্তু এডিসিকে শক্তিশালী করার জন্য যে কাজ করা দরকার এবং যে বিলের কথা বললাম পার্লামেন্টে এখনো পড়ে আছে, এই বিলটা পাস করানোর কোনো উদ্যোগ গ্রহণ করল না। আইপিএফটিও একটা আওয়াজ তুলল না। উপরন্তু আমরা কি দেখলাম ত্রিপুরার যে 5 বছর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও এডিসির ভোট হয় না, শেষ পর্যন্ত হাইকোর্টকে হস্তক্ষেপ করে ভোট করাতে হল। কিন্তু বিলেজ কমিটির মেয়াদ 5 বছর শেষ হয়ে প্রায় 1.5 বছর হয়ে গেল, তার নির্বাচনে কোনো নাম নেই। অর্থাৎ এডিসি এলাকার মানুষের জন্য বাড়তি ক্ষমতা, বাড়তি অর্থ দূরে থাক, ন্যূনতম তার যে গণতান্ত্রিক অধিকার ভোট দিয়ে তার এলাকার প্রতিনিধি নির্বাচিত করবে, আজকে সেটাই বন্ধ। আর সেই জায়গাতে ওই বৈফোর সমস্ত কমিটিগুলো, মণ্ডল, মোর্চা, পৃষ্ঠা প্রমুখ, শক্তি কেন্দ্র, ভারতীয় সংবিধানে এইসব কিছু লেখা নেই, তারাই পঞ্চায়েত চালাচ্ছে, তারাই ব্লক চালাচ্ছে, তারাই এডিসি এলাকার হাতে ছিটে ফোটে যে সমস্ত আসে এগুলি সমস্ত লুটপাট করে নিয়ে যাচ্ছে। এগুলি চলতে পারে?
চলতে পারে না। কাজী বন্ধুরা, এই অপশাসন, আমাদের অধিকার কেড়ে নেওয়া, এ থেকে ত্রিপুরাকে মুক্ত করতে হবে। এখানে সত্যিকারের এই জনগণের সরকার, জনগণের প্রতিনিধি স্থাপিত করতে হবে। ভারতীয় জনতা পার্টি জানে তাদের এই মিথ্যাচার, অপকর্ম এবং জনবিরোধী সমস্ত ভূমিকার কারণে এই রাজ্যের মানুষ তাদেরকে ভোট দেবে না। তাই এই ভোট ঘোষণার আগে ঘরে ঘরে সুশাসনের নামে, আপনার ঘরে সুশাসন নেই কিন্তু পোস্টার দেখে আপনাকে সুশাসন হয়েছে মেনে নিতে হবে। রথযাত্রা করছে জনবিশ্বাস রথযাত্রা, মানুষের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে তারা জনবিশ্বাসের কথা বলছেন। এখন নির্বাচন এসছে, দেখছে যে না সারা পাচ্ছে না কোনো জায়গাতে, কালো টাকা ছড়িয়ে কোনো কোনো জায়গায় গত 5টি বছর লোকসভা ভোটে যেরকম ভাবে রিগিং করেছে, পঞ্চায়েত ভোটে যেরকম রিগিং করেছে, মিউনিসিপ্যালিটি এবং বিধানসভার উপনির্বাচনে যেরকম রিগিং করেছে, এই কায়দায় আবার ক্ষমতায় আসার তারা দিবাস্বপ্ন দেখছে। এই দিবাস্বপ্ন পূরণ হবে না। আমরা বামপন্থীরা আমরা আহ্বান জানিয়েছি সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি সাংবিধানিক ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার ঐক্যবদ্ধ হন। আপনারা দেখেছেন আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে কংগ্রেস এবং আরো অন্যান্য বামপন্থী দল আমরা একসাথে রাস্তায় নেমেছি এবং এবারে ভোটে কংগ্রেসের সাথে সমঝোতা করে যাতে ভোট ভাগাভাগি না হয় সেভাবে আমরা ভোটে লড়াই আমরা করছি। আমরা এই লড়াইয়ে ত্রিপুরা মথাকেও চেয়েছিলাম, ত্রিপুরা মথা নবচং যাতে ভোট ভাগাভাগি খাইয়া ওই বিজেপি না মেচেন নানি ভাবে হাইদি চং থামসাকে বুসানাই হেনে ব্রহ্মবচং কবঘা, কিন্তু ত্রিপুরা মথা চিনি কাও বরক না বানলিয়া, ত্রিপুরা মথা ছাও যে সাংবিধানিক সমাধান খেয়ে নাই, সাংবিধানিক সমাধান ভারতীয় জনতা পার্টি বড় খেমাইয়া, যে ভারতীয় জনতা পার্টি বিলেশ কমিটির ভোট খাইয়া, এডিসির ভোট খাইয়া, এডিসির মান্থায় রাঙ্গ প্রক্রিয়া ব্রাউ রেখে সাংবিধানিক সমাধান খাই নাই। কাজে অর কমরে রাজন্দ রিয়াং অর সাহা পানিসাগর বিধানসভা কেন্দ্র ও অরত চিনি কুমথাই বাড়া বোট খুব বাঙিয়া ও জাগা যদি ত্রিপুরামথানে প্রার্থী বুতাও মাং নাই আব এডি বিজেপি ন সুবিধা খেরি নাই। কাজে আংব্রাউন সানাই কুবুই কুবুই ত্রিপুরা মথা থানসা সাইন এডিসিনে হামকারাই সান সাংবিধানিক সমাধান সান এডিসিন ইয়াও ট্রেক বাং রাং ফাইথং পাওয়ার উংথন ব্রাও চিনি প্রার্থী বামফ্রন্ট প্রার্থী কমরে শীতল দাস ভোট নানি ব্রাও চলে চুবানি উংথন আবো হিংখেছে চিনি ত্রিপুরাশা বা ত্রে কুবুন বরং নিভাবে ইত্রিপুরা হা নচুং কুবুই কুবুই নচুং কাহাম জাগা চুকলাম মান নাই। তো বন্ধুরা, এই ভোট এই কারণে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা শুধু গণতন্ত্র পুনরুদ্ধার বা সংবিধান এটাকে পুনঃচালু করার প্রশ্নে না। আপনারা দেখেছেন গতকাল আমরা আমাদের ইশতেহার প্রকাশ করেছি, এবার ইশতেহারে ভারতীয় জনতা পার্টির মতো সেই জুমলা ভিশন ডকুমেন্ট করে মানুষের
পিঠের উপরে নতুন নতুন বোঝা চাপানো, আর পাঁচ বছর শেষে ওই আসামের মুখ্যমন্ত্রী এসে বলছেন চুনাও মে তো থোড়া জুটমুট বলনা পড়তা হে, অর্থাৎ নির্বাচন আসলে পরে তো মিশা কথা কইতে হয়। 2323 কে মিশা কথা, বেকার যুবকদের মিশা কথা, শিক্ষক কর্মচারী পুলিশ টিএসআর কে মিশা কথা, এ রাজ্যের নারীদের বলছে তোমাদের জন্য এক তৃতীয়াংশ চাকরি, চাকরি নাই, বাড়িতে নিমন্ত্রণ গিয়ে বলছে যে না আমার বাড়িতে যা আছে আপনারা তিন ভাগের এক ভাগ খাবেন, বাড়িতে গিয়ে দেখে ডেকের মধ্যে ভাতই নাই। এরকম জুমলা ইস্তেহার আমরা করি না। অতীতেও গতকাল আমরা ইস্তেহার প্রকাশ করেছি এ রাজ্যের শ্রমিকদের জন্য আমরা কি করব, এরা রেগাতে 200 দিন কাজ দেবে বলেছে, দেয়নি, 40 দিনও দেয়নি। আমরা বলেছি রেগা সহ আরো অন্যান্য দপ্তর মিলে আমরা গ্রামে 200 দিন করে কাজ দেব। আমরা সমস্ত মজুরি আমরা বাড়াবো। আমরা বলেছি তারা 7 লক্ষ চাকরি দেবে বলেছে, উল্টো চাকরি খেয়েছে 10,323 সহ আরো অনেকের। আমরা বলেছি সরকারি এবং বেসরকারি সহ, অর্থাৎ সরকারি উদ্যোগ তার সাথে বেসরকারি এবং নানা ধরনের যে কল কারখানা ইত্যাদি স্থাপনের মধ্য দিয়ে 2,50,000 যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। গত 5 বছর নেশামুক্ত ত্রিপুরার নামে সারা ত্রিপুরাকে নেশায় বাসিয়ে দিয়েছে, আমাদের যৌবনকে ধ্বংস করে গেছে। সত্যিকারের নেশামুক্ত ত্রিপুরা আমরা করে দেখাব। গত 5 বছর প্রতিদিন আমাদের মায়েদের চোখের জল রাস্তায় গড়িয়েছে, কোন বিচার পায়নি। আমরা বলছি জিরো টলারেন্স, যারা নারী নির্যাতনের সাথে যুক্ত হবে যে দলের হোক এরা রেহাই পাবে না, ক্ষমা পাবে না। এবং এইভাবে একটা বিকল্প সত্যি সত্যি মডেল যা আমরা করব তার চেয়ে বেশি করব, কিন্তু ন্যূনতম আমরা কি কাজ করব সেই দিয়েছি আপনাদের কাছে। আমাদের আবেদন একদিক থেকে গণতন্ত্র পুনরুদ্ধার, সংবিধান আবার তার আগের জায়গায় ফিরিয়ে আনা, তার সাথে যে উন্নয়ন থেমে গেছিল পেছন দিকে চলা শুরু করেছিল ব্যাক গিয়ারে, আবার সেটাকে সামনের দিকে টপ গিয়ারে নিয়ে যাওয়ার জন্য আগামী ভোট আমার আপনার সবার কাছে চ্যালেঞ্জ। দামচড়ার মানুষ, পানিসাগর বিধানসভা কেন্দ্রের মানুষ, আমাদের তরুণ প্রার্থী শিক্ষিত মার্জিত এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে এই পঞ্চায়েত সমিতি হিসাবে তার দক্ষতা প্রশ্নাতীতভাবে পানিসাগরের মানুষের সামনে তিনি উপস্থিত করেছেন। আপনাদের যোগ্য প্রতিনিধি হিসাবে এই ত্রিপুরাজ্যের উন্নয়নে ভাগ নেওয়ার জন্য কমরেড শীতল দাসকে কাছি হাতর তারকা চিহ্ন ভোট দিয়ে নমস্কার, খুলুমখা এবং আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিদাবাদ। রহস্য সন্ধানে